আপনি কি জানেন আল্লাহ তাআলা মৃত্যু কেন সৃষ্টি করেছেন? যিনি জীবন দিয়েছেন তিনি কেন আবার জীবন কেড়ে নেন? তো চলুন এটি জানার আগে আল্লাহকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করি। প্রিয় বন্ধুরা, আমরা জানি প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কেউই পৃথিবীতে সারা জীবন থাকবো না। মৃত্যু মানুষকে ভয় দেখায়, স্বপ্ন ভেঙে দেয়, মনে হয় সবকিছু এখানেই শেষ। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন জীবন ও মৃত্যু সৃষ্টি করা হয়েছে পরীক্ষার জন্য, কে উত্তম আমল করে সেটা দেখার জন্য। মৃত্যু না থাকলে জালেম আর মজরুমের বিচার হতো না। মৃত্যু না থাকলে আখিরাতের দরজা খুলতো না। তবে মৃত্যু কোনো শেষ নয়, বরং মৃত্যু হলো আসল জীবনের শুরু। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈমানের সাথে মৃত্যু দান করে। আমিন।